ফের জেগে উঠেছে ইতালির সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট এটনা। আশেপাশে ছড়িয়ে পড়েছে তরল লাভার স্রোত, গগনচুম্বী আগুনের লেলিহান শিখা। দম বন্ধ করার সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আবারও ঘুম ভেঙেছে দক্ষিণ ইতালির আগ্নেয়গিরি মাউন্ট এটনার। রবিবার রাতে লাভা উদ্গীরণ শুরু করে এই আগ্নেয়গিরি। আশেপাশে ছড়িয়ে পড়েছে তরল লাভার স্রোত, আগুনের লেলিহান শিখা ছুঁয়েছে আকাশ। সেই শ্বাসরুদ্ধকর ছবি ক্যামেরাবন্দি হয়ে ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ নিয়েছে সিসিলির শহর কাতানিয়া। ইউরোপের মধ্যে সবচেয়ে সক্রিয় এবং লম্বা আগ্নেয়গিরি মাউন্ট এটনা। 425 খ্রিস্টপূর্বাব্দ থেকে সক্রিয় আছে এটি। তা ফের জেগে ওঠার পর এই বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে দেশটির জনসুরক্ষা দফতর। সেই বিবৃতিতে বলা হয়েছে, এটনার লাভা উদ্গীরণের বিষয়ে সতর্কতা নেওয়া দরকার। লাভার ফোয়ারার উচ্চতা বৃদ্ধি পেয়েছে, যে কোনো মুহূর্তে সেটি জোরালো বিস্ফোরণ ঘটাতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এর ফলে লোকালয়ে প্রবেশ করতে পারে জ্বলন্ত লাভা। আগ্নেয়গিরিটির সবচেয়ে কাছে অবস্থিত সিসিলির শহর কাতানিয়া, ইতালির বিখ্যাত পর্যটন স্থল কাতানিয়া। তাই ইতিমধ্যেই জরুরি পদক্ষেপ নিয়েছে কাতানিয়া প্রশাসন। সেখানকার সমস্ত ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। আগ্নেয়গিরির লাভা থেকে ক্রমাগত ছাই বের হওয়ার কারণেই এই সিদ্ধান্ত। এমনকি সাইকেল ও মোটরসাইকেল চলাচলেও নিষেধাজ্ঞা জারি করেছেন কাতানিয়ার মেয়র এনরিকো ট্রান্টিনো। তিনি জানিয়েছেন, কাতানিয়ার একাধিক জায়গা আগ্নেয়গিরির ছায়ে ঢেকে রয়েছে, যার জেরে যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। তাই সকলকে সতর্ক হওয়ার জন্য আবেদন করেছেন তিনি। কলকাতা টিভি।